Zebronics Zeb JUKE bar 4050 a 75 watt পাওয়ারফুল সাউন্ডবার। আর এই ভিডিওটিতে থাকছে এই সাউন্ডবারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো এই হচ্ছে Zebronics Zeb JUKE বারের প্যাকেটিং। তো একদম ফন্টে আপনারা পাচ্ছেন Zebronics এবং মডেল নাম্বার পাচ্ছেন Zebronics Zeb JUKE বার 4050। নামটা অনেকটাই লং। বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম ফন্টে ঋত্বিক রোশনের ছবি, অর্থাৎ Zebronics এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এছাড়া আপনারা পাচ্ছেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশন। এছাড়া বক্সটির একদম ব্যাক সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস। তো বক্সে এমআরপি আছে 9999 রুপিস। আর এই স্পিকারটি আমি ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি অনলি 4599 রুপিসে, অর্থাৎ 4599 টাকাতে। তো এই সাউন্ডবারটি লঞ্চ করার পর থেকে আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আমি কবে এই সাউন্ডবারটি আনবক্সিং করব। এই ভিডিওটিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই স্পিকারটির সম্পূর্ণ আনবক্সিং। তো আর কথা না বাড়িয়ে এবার স্পিকারটি আনবক্সিং করা যাক। তো এই স্পিকারটি আপনারা পাচ্ছেন 2.0 চ্যানেলের সঙ্গে। তো সেই কারণে আপনারা পাচ্ছেন একটি চার্জিং অ্যাডাপ্টার বলা যেতে পারে বা পাওয়ার অ্যাডাপ্টার বলা যেতে পারে এটাকে। এছাড়া আপনারা পাচ্ছেন 2 পেয়ার মেটালিক ফাস্টেনার্স, রিমোট কন্ট্রোল। তো এই রিমোট কন্ট্রোলটির মাধ্যমে কিন্তু আপনারা সাউন্ডবারটিকে কন্ট্রোল করতে পারেন এবং এখানে আপনারা দেখছেন বেশ অনেক কটি অপশনস কিন্তু আপনারা পাচ্ছেন এই রিমোটটিতে। এছাড়া এই রিমোটটি আপনারা পাবেন সম্পূর্ণই ম্যাট ফিনিশ ডিজাইনের সঙ্গে। তো আমার কাছে কিন্তু রিমোটটার কোয়ালিটিও কিন্তু জবরদস্ত বলে মনে হয়েছে। তো বক্সের মধ্যে থেকে আমি অলরেডি সবকিছু আনবক্স করে নিয়েছি আমার একটু সুবিধার জন্য। তো যাই হোক, এখানে আপনারা পাচ্ছেন মেইন স্পিকার এবং এখানে আপনারা পাচ্ছেন সাউন্ড বার এবং এখানে পাচ্ছেন আপনারা আর একটি অ্যাক্সেসরিজ প্যাকেট। তো এই অ্যাক্সেসরিজ প্যাকেটটির মধ্যে কি কি আছে আমরা একবার দেখে নেব। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন একটি 3.5 mm এর কেবিল। তো কেবিল কোয়ালিটি কিন্তু যথেষ্টই গ্রেট কোয়ালিটির সঙ্গে আপনারা পাবেন। তো এখানে আপনারা পাচ্ছেন একটি অ্যাডাপ্টার এবং একটি 3.5 mm কেবিল। তো কেবিল এবং অ্যাডাপ্টারের কোয়ালিটি কিন্তু মাইন্ড ব্লোয়িং। তো এখানে আপনারা পাচ্ছেন বেশ কয়েকটি স্পিকার। তো এখানে আপনারা পাচ্ছেন একটি স্ক্রু। তো এটার মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটিকে ওয়াল মাউন্টেন করে ইউজ করতে পারেন। এরপর আপনারা পাচ্ছেন দুটি রিমোটের ব্যাটারি, ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা পাচ্ছেন একটি বারকোড। তো এই বারকোডটি স্ক্যান করলে কিন্তু স্পিকারটির সমস্ত ইউজার ম্যানুয়ালকে আপনারা ডাউনলোড করতে পারবেন। সো হিয়ার ইজ এ ব্র্যান্ড নিউ Zebronics Zeb JUKE bar 4050 প্রিমিয়াম ডিজাইনের সঙ্গে। তো এখানে আপনারা পাচ্ছেন একটি র্যাপার। এই র্যাপারটি আমি রিমুভ করলাম। তো একদম আপনারা পাচ্ছেন শাইনিং ব্ল্যাক কালারের সঙ্গে এবং সম্পূর্ণ আপনারা পাচ্ছেন গ্লসি ফিনিশের সঙ্গে। তো যাই হোক, আমি স্পিকারটিকে রাখছি সাইডে। এরপর আমি আসছি সাউন্ড বারটিতে। তো এখানে আপনারা পাচ্ছেন Zebronics Zeb JUKE bar 4050 সাউন্ড বার। তো অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন Zebronics Zeb JUKE bar 4050 সাউন্ড বার সম্পূর্ণ ব্ল্যাক কালারের সঙ্গে এবং আপনারা এই সাউন্ড বারটি পাবেন সম্পূর্ণ উডেন স্ট্রাকচারের সঙ্গে। জাস্ট অ্যামেজিং একটা সাউন্ড বার কিন্তু আপনারা পাচ্ছেন। তো এবারে দেখে নেওয়া যাক Zebronics Zeb 4050 ফিজিক্যাল ওভারভিউ। তো আমি ফার্স্টে আসছি এই স্পিকারটিতে। তো স্পিকারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন Zebronics এর লোগো। এছাড়া একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকারের সঙ্গে, অর্থাৎ 15 ওয়াট প্লাস 50 ওয়াট টোটাল 30 ওয়াটের স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন Zebronics Zeb 4050 এই স্পিকারটিতে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ মেটালিক গ্রিল প্রোটেকশন। এই স্পিকারটির একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন পাওয়ার অন অফ বাটন, ভলিউম মাইনাস বাটন এবং ভলিউম প্লাস বাটন, অর্থাৎ এই স্পিকারটি কিন্তু আপনারা ম্যানুয়ালি ইউজ করতে পারেন। এছাড়া স্পিকারটির একদম ব্যাক সাইডে আপনারা পাচ্ছেন সমস্ত ফাংশনাল পোর্টসগুলি। তো একদম ফার্স্টে আপনারা পাচ্ছেন HDMI পোর্ট, এরপর আপনারা পাচ্ছেন একটি অপটিক্যাল পোর্ট, এরপর পাচ্ছেন একটি অক্স পোর্ট, থাকছে USB পোর্ট এবং আপনারা পাচ্ছেন DC ইন এবং পাচ্ছেন SW আউটপুট। স্পিকারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো এই স্পিকারটি আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন সম্পূর্ণ গ্লসি ফিনিশের সঙ্গে। তো গ্লসি ফিনিশ হওয়ার জন্য কিন্তু স্পিকারটি যতই ভালো লাগুক না কেন বা ডিজাইনটা যতটাই অ্যাট্রাকটিভ লাগুক না কেন, তো স্পিকারটিতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজেই আসতে পারে। এছাড়া স্পিকারটির রাইট সাইড এবং লেফট সাইডের ডিজাইনটা আপনারা অনেকটা এরকম কার্ভ ডিজাইনের সঙ্গে পাবেন এবং এখানে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাট ফিনিশের সঙ্গে। এছাড়া স্পিকারটির একদম নিচে আপনারা পাচ্ছেন দুটি রাবারের স্ট্যান্ড। তো স্পিকারটির বিল্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে যথেষ্ট প্রিমিয়াম বলে মনে হয়েছে এবং স্পিকারটি কিন্তু যথেষ্ট পোর্টেবল এবং খুব একটা ওয়েট কিন্তু নয় স্পিকারটির। তো 30 ওয়াটের স্পিকার হলো যথেষ্ট লাইট ওয়েটের সঙ্গে কিন্তু আপনারা পাবেন Zebronics Zeb JUKE bar 4050 স্পিকারটিকে। তো এবারে দেখে নেওয়া যাক এই সাব উফারটির ফিজিক্যাল ওভারভিউ।
তো সাবউফারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন জেব্রোনিক্সের লোগো। তো প্রথমত আপনাদের এটা দেখলে একটা বাটন মনে হতে পারে, বাট এটা বাটন না, এটা জাস্ট শুধুমাত্র একটা ডিজাইন। এছাড়া সাবউফারটির একদম রাইট সাইডে আপনারা পাচ্ছেন একটি 45 ওয়াটের সাবউফার। এছাড়া একদম ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা এরকম পাচ্ছেন এবং এর সঙ্গে আপনারা পাচ্ছেন একটি কেবিল। এছাড়া সাবউফারটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায় তো সম্পূর্ণ উডেন স্ট্রাকচারের সঙ্গে, অর্থাৎ সম্পূর্ণ কাঠের তৈরি পাবেন আপনারা এই সাবউফারটি এবং একদমই পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে পাবেন। এছাড়া সাবউফারটি কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট এবং ব্ল্যাক ফিনিশের কম্বিনেশন হওয়ার জন্য কিন্তু সাবউফারটি অনেকটা অ্যাট্রাকটিভ বলে আমার মনে হয়েছে। তো আমার কাছে এই মুহূর্তে রয়েছে জেব্রোনিক্স জেব অ্যাস্ট্রা 20 এই স্পিকারটি। তো এই স্পিকারটির সঙ্গে যদি আমি জেব্রোনিক্স জুক বার 4050 এই স্পিকারটিকে কম্পেয়ার করি তো তাহলে আপনারা বুঝতেই পারবেন যে এই স্পিকারটি কতটা পোর্টেবলের সঙ্গে আপনারা পাবেন। তো একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন জেব্রোনিক্স জেব জুক বার 4050 এই স্পিকারটি। তো এবারে দেখে নিন যাক জেব্রোনিক্স জেব 4050 এই সাউন্ডবারটির স্পেসিফিকেশনস। তো এই সাউন্ডবারটিতে আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 75 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এই স্পিকারটি আপনারা পাচ্ছেন 30 ওয়াটের সঙ্গে এবং এই সাবউফারটি আপনারা পাচ্ছেন 45 ওয়াটের সঙ্গে। সাউন্ডবারটিতে আপনারা ব্লুটুথ ভার্সন পাচ্ছেন 5.0 এর সঙ্গে। সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ওয়্যারলেস মিউজিক স্ট্রিমিং ভায়া ব্লুটুথ অপশনটি। সাউন্ডবারটিতে আপনারা কনফিগারেশন পাচ্ছেন 2.1 চ্যানেলের সঙ্গে। সাউন্ডবারটিতে আপনারা কোনো এফএম এর অপশন পাচ্ছেন না। সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন মাল্টি কানেক্টিভিটি অপশন, যেমন HDMI, অক্স, ইউএসবি। তো এই ধরনের বেশ কিছু মাল্টিপল কানেক্টিভিটি অপশনস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জেব্রোনিক্স জেব জুক বার 4050 এই সাউন্ডবারটিতে। সাউন্ডবারটিতে আপনারা পাবেন 10.16 সেমি সাব উফারের সঙ্গে। সাউন্ডবারটির একদম ফ্রন্টে আপনারা পাচ্ছেন একটি এলইডি লাইট, যেটা আমি পাওয়ার অন করার পর আপনাদেরকে দেখাবো। সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ওয়াল মাউন্টেবল অপশন এবং সাউন্ডবারটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল ডাইভার্সের সঙ্গে। তো আমি অলরেডি সাউন্ডবারটিকে প্লাগ ইন করে দিয়েছি এবং প্লাগ ইন করার পর একদম ফ্রন্টে আপনারা পাবেন একটি রেড কালারের এলইডি ইন্ডিকেটর। তো এরপর আপনারা যে রিমোট কন্ট্রোলটা পাচ্ছেন, তো সেই রিমোট কন্ট্রোলের পাওয়ার বাটনটা অন করে কিন্তু আপনারা স্পিকারটির পাওয়ার অন করতে পারেন, অথবা স্পিকারটির একদম রাইট সাইডে আপনারা যে পাওয়ার বাটনটি পাচ্ছেন তো সেই পাওয়ার বাটনটি থেকেও কিন্তু ম্যানুয়ালি সাউন্ডবারটির পাওয়ার অন করতে পারেন। তো এরপর আমি সাউন্ডবারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো। আর আপনারা ততক্ষণ ভিডিওটিতে একটি লাইক এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন এই ধরনের নতুন নতুন গ্যাজেটসের আনবক্সিং এবং রিভিউ ভিডিও দেখবার জন্য। এটা হলো জেব্রোনিক্স জেব জুক বার 4050 প্রিমিয়াম কোয়ালিটি সাউন্ড বার। তো আমি এই সাউন্ড বারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম।
তো আমার কাছে সাউন্ড কোয়ালিটিটা নো ডাউট ভালো লেগেছে, Zebronics Zeb JUKE 4050। তো স্পিকারটিতে আপনারা পাচ্ছেন ডিপ ব্যাস ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটি এক্সটার্নাল সাব উফার। তো সাউন্ড বারটিতে আপনারা পাচ্ছেন টোটাল 75 ওয়াটের সঙ্গে। তো এখানে আপনারা পাচ্ছেন 30 ওয়াটের একটি স্পিকার এবং তার সঙ্গে পাচ্ছেন 45 ওয়াটের একটি সাব উফার। তো আমার কাছে কিন্তু এই সেটআপটা জাস্ট ব্রিলিয়ান্ট বলে মনে হয়। তো আপনারা যদি 4500 থেকে 5000 টাকার মধ্যে এই সাউন্ড বারটি পারচেস করেন তো আমি আপনাদেরকে বলবো আপনারা একদমই ঠকবেন, এটা কিন্তু যথেষ্ট ভ্যালু ফর মানি একটি সাউন্ড বার। তার সঙ্গে আপনারা পাচ্ছেন একটি প্রিমিয়াম কোয়ালিটির রিমোট কন্ট্রোল। তো সব কিছুই কিন্তু আপনারা পাচ্ছেন একদম প্রিমিয়াম। তো বিল্ড কোয়ালিটি, ডিজাইন, সাউন্ড কোয়ালিটি জাস্ট অ্যামেজিং কিন্তু আপনারা পাবেন Zebronics Zeb JUKE 4050 এই সাউন্ড বারটিতে। আমার পার্সোনালি খুবই পছন্দের সাউন্ড বারটি। আর আপনারা যদি সাউন্ড কোয়ালিটি, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা এখনই অর্ডার করতে পারেন। এটা জাস্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্ট আনবক্সিং ভিডিওর সঙ্গে।